তো আমরা ঢুকে পড়েছি জয়পুর ফরেস্টের মধ্যে। আর এখানে লেখা অনেক কিছু, সবুজের যত্ন দিন, পরিবেশ দূষণ রুখে দিন। তো খুবই ভয়ানক ফরেস্ট এটা। ড্রাইভ স্লো, ডিয়ার্স হ্যাভ রাইটস অফ ওয়ে, ডু নট অবস্ট্রাক্ট। তো আমরা জয়পুর ফরেস্টে 5 মিনিট মতো দাঁড়ালাম, অ্যান্ড দাঁড়িয়ে একটু টাইম স্পেন্ড করলাম, অ্যান্ড হালকা হলাম একটু। অ্যান্ড দেন আমরা এখন এখান থেকে একেবারে স্বপ্ননীর পাহাড়ি রিসর্টের জন্য ফাইনাল স্টপেজ দিয়ে বেরিয়ে পড়ছি। আর দাঁড়ানোর ইচ্ছা নেই।